Hello everyone, welcome to my New Year vlog 2025. So let's get started. So আপনারা টিকিটগুলো দেখে বুঝিয়ে গিয়েছেন আমাদের আজকে একটা নৌ ভ্রমণের প্ল্যান আছে। সো মোটামুটি আমরা ফ্যামিলি সবাই মিলেই আজকে অ্যাটেন্ড করব। সো সকাল সকাল আইজার আউটফিট রেডি করে আইজাকে রেডি করে দিলাম। ডোন্ট ফরগেট টু সে মাশাআল্লাহ। আমরা অনেক আর্লি সকালে বের হয়েছিলাম আর আজকে ফার্স্ট এত বেশি ঠান্ডা ফিল হচ্ছিল যেটা আনএক্সপেক্টেড ছিল। পুরাই মনে হচ্ছিল একদম কুয়াশা দিয়ে ঢাকা, সারাদিন কোনো রোদ উঠবে না এরকম। প্লাস ইভেন ছোটো ছোটো ফোটা ফোটা বৃষ্টির পানির মতো পড়ছিল শরীরে। আই থিঙ্ক শিশির বলে এটাকে। এটা আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম। এত বেশি ঠান্ডা আসলে এক্সপেক্ট করিনি। আমরা মোটামুটি নদীর কাছাকাছি চলে এসেছি আর আশেপাশে এত বেশি কুয়াশা ছিল যে রাস্তায় দেখা যাচ্ছিল না। যদি অত বেশি আর্লি মর্নিংও ছিল না, 9টার দিকে ছিল এটা। দেন আমরা ভিআইপি পোর্টের সামনে চলে আসলাম। কজ বড় ধরনের শিপগুলো এখান থেকে স্টার্ট করে ইউজুয়ালি। সো এখানে দেখতেই পাচ্ছেন ভাবি, চাচি, রিফাত ভাইয়া, দেন সিমন এসেছিল, আপু আনুর আছে সামনের দিকে। সো আমরা সবাই মিলেই আসলে আজকে প্ল্যান করেছি যাওয়ার জন্য। এটা বেসিক্যালি অ্যারেঞ্জ করেছে আমাদের ফ্রেন্ডস মার্কেট থেকে, মানে আব্বুর ফ্রেন্ডস মার্কেট থেকে। সো আমরা ফ্যামিলি সবাই মিলে এসেছি আর কি। এই তো আমাদের শিপটা MV Year-1। সো শিপ স্টার্ট করে যাওয়ার আগেই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। এখানে অনেকগুলো পাখি টাকি দেখা যাচ্ছিল। সো আইজাকে ওইটাই দেখাচ্ছিল আর পাপা। এই তো শিপটা কিন্তু অনেক বেশি হিউজ ছিল, এটা তো শুটে বোঝা যাচ্ছে না। এটা অলমোস্ট 3000-এর মতো লোকজন অ্যাডজাস্ট করতে পারবে এরকম একটা শিপ ছিল। বাট আমরা জাস্ট 600 লোক ছিলাম। সো আমরা ডাইরেক্ট চলে আসলাম ভিআইপি জোনে, যেখানে আমাদের কেবিনটা ছিল। কজ বাকি শিপটা আমি পরে ঘুরে দেখাচ্ছি। আগে স্টার্টিংয়ে এখানে চলে এসেছি যেহেতু অনেক বেশি ঠান্ডা ছিল এখন। সো প্রথমে ঢুকেই কত সুন্দর একটা এনভায়রনমেন্ট। আর এটাই ছিল ভিআইপির লাস্ট কেবিনটা, যমুনা নাম ছিল এটার। ভিতরে ঢুকেই চোখে পড়লো একটা কিং সাইজ বেড, খুব সুন্দর কার্টেন্স, টিভি ছিল, এসি ছিল, কর্নার র্যাক ছিল, পার্সোনাল একটা ড্রেসিং টেবিল ছিল, ডিভান ছিল, ছোট একটা টি টেবিলও ছিল। এটা ছিল মেইন অ্যাট্রাকশন। এখানে একটা পার্সোনাল অ্যাটাচড ব্যালকনি ছিল, এখানে এক্সট্রা বেসিনও ছিল, ওয়াশরুমটাও খুব ক্লিন ছিল আর হিউজ সাইজের ছিল, পার্সোনাল। সো বাইরের ওয়াশরুমটা ইউজ করতে হবে না আমাদেরকে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই এনজয় করছিল। এটার বেস্ট পার্টটা ছিল যে নদী দেখার জন্য বাইরের দিকে যেতে হবে না। বাট বাইরে এখনো আসলে ভালোই ঠান্ডা ছিল। সো আমরা ভিতরের দিকে চলে আসলাম, যদিও ভালোই লাগছিল ভিউটা বাইরের থেকে। বাট আমাদের এখনো স্টার্ট করেনি শিপটা। সো আমি জাস্ট এখানে মিরর এসে একটু সেলফি নিচ্ছিলাম। আর দেন আমাদের ব্রেকফাস্ট সার্ভ করে দিল। ব্রেকফাস্টে খুব মজা একটা ভুনা খিচুড়ি ছিল। সো এটা খেয়ে নিলাম। দেন আমি বাইরে চলে এসেছিলাম কজ আইজা অলরেডি ঘুমিয়ে গিয়েছে। আমি বসে বসে শ্যুট করছিলাম, যদিও শিপ স্টার্ট করেনি। বাট আশেপাশের শিপগুলো যাচ্ছিল দেখে ভালো লাগছিল। অনেকদিন পর আসলে এরকম নৌবিহার করা হচ্ছে আমাদের। কজ ইউজুয়ালি গ্রামের বাড়ি না থাকলে আসলে দূরে কোথাও তো যাওয়া হয় না। আর আইজা এখানে সুন্দর করে ঘুমাচ্ছে কজ ওর রুটিনটা ব্রেক হয়ে গিয়েছে আজকে। ইউজুয়ালি এত আর্লি কখনই ঘুম থেকে উঠে না। সো দেন ফাইনালি আমাদের শিপটা স্টার্ট করে দিল। শিপটা যাওয়া স্টার্ট করেছে। সো অনেক বেশি এক্সাইটিং লাগছিল। দেন আপু আমাদের জন্য নিচের ক্যান্টিন থেকে খুব মজার একটা চা নিয়ে এসেছিল, যদিও র টি ছিল এটা। বাট খুব সুন্দর একটা গার্লিক ফ্লেভার ছিল, মানে গার্লিক অ্যাড করা ছিল আর কি। দেন আমরা আইজাকে রেখে একটু সামনের দিকে ডেকের দিকে চলে আসলাম, কজ এখানে কিন্তু মেইন অ্যাট্রাকশন আর সবচেয়ে ভালো ভিউ আসে। একেবারে সামনে থেকে অলরেডি আপনারা আমার এই জায়গায় একটা শ্যুট দেখে ফেলেছেন। আমরা চলে যাচ্ছিলাম, বাট এখানে এত বেশি ঠান্ডা ছিল, বেশিক্ষণ স্টে করাটা ডিফিকাল্ট ছিল। তাও দাঁড়িয়েছিলাম কিছু সুন্দর সুন্দর শ্যুট করার জন্য। সামনে থেকে শিপগুলো অনেক বেশি ভালো লাগছিল। আর আশেপাশে একটু পরপর ছোট ছোট চর দেখা যাচ্ছিল। সবাই এখানে আমরা দাঁড়িয়েছিলাম একসাথে, যদি অনেক বেশি রাশ ছিল, আর তাও ভালো লাগছিল এখানে আশেপাশের ভিউগুলো এনজয় করতে। সো এই তো আমরা সবাই একসাথে এখানে দাঁড়িয়েছি। আম্মু আর চাচি জাস্ট মনে হয়েছিল কেবিনের ভিতরে আইজাকে নিয়ে। আর আমরা সবাই এখানে ঘুরে ঘুরে ভিউটা এনজয় করছিলাম শিপের। এখানে শিপটা আর এখানে ডেকের এই ওয়ালটা খুব ভালো লেগেছে আমার কাছে, উডেন আর খুব সুন্দর প্রিন্টেড ছিল। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু শ্যুট করলাম আমরা। আর তারপর এখানে বসে বসে একটু ভিউজ এনজয় করছিলাম। এখানে খুব সুন্দর একটা সেতুর মতো ছিল আর কি, সেটা ভালো লাগছিল দূর থেকে দেখতে। তো বসে বসে সেটা শ্যুট করে নিলাম। এখানের সাইডের যে অ্যাটাচড চেয়ারগুলো, সেখানে শ্যুট খুব ভালো আসছিল। সিমনও শ্যুট করছিল ঘুরে ঘুরে। আর কিছু শ্যুট করলাম আমরা। দেন এই যে ব্রিজটা সামনে থেকে অনেক বেশি হিউজ ছিল, দূরে থেকে ছোট মনে হলেও। দেন আমরা এটা দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। এই তো আমরা দুজন একসাথে, যদি প্রথমে প্ল্যান ছিল যাওয়া হবে না, বাট আসলে না আসলে মিস করে ফেলতাম। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল আমাদের ডে ট্যুরের জন্য। আর খুব সুন্দর দেখা যাচ্ছিল। এটা সিমেন্ট ফ্যাক্টরি, নারায়ণগঞ্জের সাইডই আসলে এটা বেশি হয়।
হিউজ একটা এরিয়া নিয়ে করা ছিল এটা, তো সেটা শ্যুট করে রেখেছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করছিলাম, খুব সুন্দর আসছিল এখানের ভিউজটার কারণে। আর তাকিয়ে থাকতে ভালো লাগছিল, আসলে আপনাদের বোঝানো পসিবল না শ্যুটে কতটা ভালো লাগছিল এখান থেকে। যারা রেগুলার যান তারা তো জানেনি, বাট যারা যাননি তাদেরকে বলবো আমি একবার এক্সপিরিয়েন্স করে দেখবেন এই উইন্টারে, খুব ভালো লাগবে। দেন সামনের দিকে ছোটো ছোটো চর দেখছিলাম, এই তো নূর এখানে আমাকে বেসিক্যালি শ্যুটগুলো করে দিচ্ছিল। তো ওর সাথে একটা শ্যুট করে নিলাম। তারপর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আবারও চা এনজয় করছিলাম। আর এই তো আমার ভাই, এটা রিফাত ভাইয়া, এতগুলো চেন পরে বলছিলাম এগুলো সেল করে দিব এখন। তারপর আবার রুমে চলে আসলাম, আইজার সাথে সব আন্টিরা দেখা করতে আসছিল, অন্যান্য মার্কেটের আর কি আঙ্কেলের ওয়াইফরা। আর আইজা এখানে তার মামির সাথে পুকি পুকি খেলছিল, পিকাপু খেলছিল, আর এটা অনেক পছন্দ। তো ও মজা করছিল, যে বুঝতে পারছিল না যদিও এখানে এসেছি আমরা, বাট সবাইকে দেখে অনেক বেশি খুশি ছিল। আর সব ফেভারিট পার্সনরা এসেছিল আজকে। সো তারপর আমরা আবার একটু বারান্দার দিকে আসলাম, এখানে আমাদের মতোই আরেকটা শিপ যাচ্ছিল, যদি এটাও তো একটা বড় ছিল না, বাট এটাও আই থিঙ্ক ডে টুর শিপ, মানে নবিয়ারের শিপই ছিল। অনেক বেশি লোকজন ছিল। দেন আবার একটা ফ্রেন্ডরা এসেছিল আমাদের সাথে, ফ্রেন্ডের ফ্যামিলি। এখান থেকে তারপর আমরা আমাদের ফার্স্ট যেই জায়গায় থামার কথা ছিল ফার্স্ট স্পটে চলে আসলাম, যদি আমরা নামিনি সেরকম একটা। রিফাত ভাই আর সিমন নেমেছিল নিচে দেখার জন্য। তো দেন আমরা নামার পর ঘুরে ঘুরে পুরো শিপটা দেখছিলাম। এতক্ষণ জাস্ট সেকেন্ড ফ্লোরে ছিলাম, এখন থার্ড ফ্লোরে চলে আসলাম। থার্ড ফ্লোরের সামনের বেলকনিটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এটা ছিল আবুর ফ্রেন্ডের মেয়ের বেবি আরশিয়া, সো ওকে নিয়ে চলে আসলাম। আইজাও এসেছিল, এখন একটু রোদ উঠেছে ভালোই। সো দ্যাটস আমরা একেবারে উপরে ফ্লোরে চলে আসলাম, রুফটপে আর কি। সেখানে বাতাসটা ভালো লাগছিল। সো আমি জ্যাকেট খুলে ফেলেছি, আমার তো গরম লাগছিল, বাট ওদের আইজাকে খুলে দেইনি যদি ঠান্ডা লেগে যায় এর জন্য, যেহেতু বাতাস হচ্ছিল মোটামুটি। তো আইজা তো ঘুরে ঘুরে দেখছিল, বুঝতে পারছিল না আসলে কত এসব টাইপের জায়গায় এর আগেও আসেনি। তো মেমোরিজ হিসেবে ভালোই ছিল আইজার জন্য। এটা ফার্স্ট নিউ ইয়ারে খুব সুন্দর একটা জায়গায় চলে আসা হলো আমাদের। আর এই তো দূরের থেকে আরেকটা শিপ দেখা যাচ্ছে। আর এই তো আরশিয়া বেবি, আরশিয়া বেবিকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সো আইজা এখানে তো পাপার কাঁধে উঠে বসে আছে, পাপা তো অনেক এনজয় করে ওকে এভাবে কাঁধে বসিয়ে রাখতে। সো আরেকটা শিপও চলে আসলো এখানে, একসাথে মেবি 2-3টা শিপ এখানে পোর্ট করতে পারে। সো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যারা যারা এখানে আসেন তারা তো দেখে চিনে গিয়েছেন, এটা ছিল মোহনপুর ঘাট। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কিছু শ্যুট করলাম দুজন একসাথে। কথা আমাদের এটাই ফার্স্ট নৌবিহার ছিল আর কি, একসাথে নৌপথে এর আগে কখনো এরকম ভাবে আসা হয়নি আমাদের। সো আপনারা কারা কারা এরকম নৌবিহারে অ্যাটেন্ড করেছেন বা জয়েন করেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। সো আমাদেরটা কিরকম লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে হবে। সো দেন আমরা তারপরে এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, আর আইজাতে এখানে মামাদের সাথে খুব মজা করে এনজয় করছিল। সো আমরা আরো কিছুক্ষণ এখানে থাকলাম, কজ এখানে রোদের ভিতরে ভালোই লাগছিল। সেই আইজাকে নিয়ে খুব সুন্দর একটা শ্যুট করে ফেলেছি আমি এখানে, শ্যুট করতে ভালো লাগছিল এখানে সানলাইটে। আর এই তো আইজা মামাকে পাপা দিচ্ছে কত সুন্দর করে। দেন আমরা ঘোরাঘুরি করে আবারও নিচের দিকে চলে আসছিলাম, যেহেতু অনেকক্ষণ হয়ে গিয়েছে আমরা উপরে ছিলাম, আর এখন মেবি আমাদের এই ঘাট থেকে স্টার্ট করার টাইম হয়ে গিয়েছে। তো আমরা ডেকের এই সাইডগুলোতে আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আরশিয়া বেবি এখানে ঘুরে দেখছিল, আর আইজা তো আরশিয়া বেবিকে দেখে অনেক বেশি হ্যাপি ছিল। ওকে দেখে খেলছে, ও কি করছে সাথে। দেন এই তো এই ছিল ডেকের নিচের দিকে যাওয়ার ইন্টেরিয়রটা, সুন্দর ছিল তাই না? সো আমরা দেন এখান থেকে নিচে নেমে যাচ্ছিলাম। এখানের খুব সুন্দর একটা মানচিত্র ছিল বাংলাদেশের, ভালো লাগছিল এটা। দেন একটু ডেকের সাইডে চলে আসলাম, আর আমরা তিনজন এখানে সুন্দর একটা শ্যুট করে নিলাম আইজা বেবির সাথে। আইজা তো তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আমরা কি করছি, কজ এর আগে এরকম দেখেনি। দেন আমরা আবারও চলে আসলাম কেবিনের ব্যালকনিতে আইজাকে নিয়ে, কজ এখন অলমোস্ট লাঞ্চ টাইম চলে এসেছে আর কি। সো লাঞ্চ করার আগে আমরা বারান্দায় বসেছিলাম, আর আইজা তো এখানে একা একা বসে খুব হ্যাপি ছিল। কত কিউট লাগছে আমার বেবিটাকে। আমাদের লাঞ্চটা সার্ভ করে দিবে কিছুক্ষণের ভিতরেই। দেন আমাদের লাঞ্চ সার্ভ করেছিল, লাঞ্চে ছিল পোলাও, রোস্ট, ডিম অ্যান্ড স্যালাড। প্রথমে আইজাকে একটু খাইয়ে দিলাম, কারণ আইজা প্লেন পোলাওটা অনেক বেশি পছন্দ করে। সো আমার ব্লগটা আজকে এই পর্যন্ত ছিল, পরের বার ব্লগের নেক্সট পার্টে দেখা হচ্ছে। দ্যাট ওয়াজ ইট ফর টুডে, আল্লাহ হাফেজ।